সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে বেস্ট ফ্রেন্ড ফরএভার চ্যানেল থেকে। আমি জারিন, আমি আফিয়া এন্ড আমি সামিয়া আপনাদের এন্টারটেইন করতে। তো আজকে আমরা একটি মজাদার গেম খেলতে চলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। তো চলেন ভিডিওটি দেখতে থাকেন। এবং হেরে গিয়েছে। ডেয়ারটা হলো তো আচ্ছা, আমরা কি এখন ভিডিওটি এন্ড করতে পারি না? মানে ডেয়ার কমপ্লিট করতেই হবে অবশ্যই। তো ডেয়ার মানে ছাড়াই যাবে না, ডেয়ার কমপ্লিট করতেই হবে অবশ্যই। তো ডেয়ারটা হলো ফার্স্টে অবশ্যই ডেয়ারে হলো ফার্স্টে তুই খাবি হলো পাতা, ও মাই গড, খাবে চাপাতি দিয়ে লবণ। ওকে এটা কি ভাই, আমার জন্য এত কঠিন কেন? ছাগল নো প্রবলেম। এখন যে স্বামীকে যে ডেয়ারটা দেওয়া হয়েছে সেই ডেয়ার অনুযায়ী পাতা খাবে। তো পাতাটা হলো এই পাতা।
রিয়েল পাতা রিয়েল পাতা রিয়েল। তো পাতাটা যেহেতু ইয়াতে আছে তো আমরা এটাকে ফ্রেশ করে দেবো, ফিরবো। Oh my god. তো পাতা ডাল ফাইনাল। কতটুকু পাতা আর কতখানি পানি। সামিয়া তোমার শোনো খাবো। কেমন আমি খাই দিচ্ছি। চাবা এদিকে চাবাইতে হবে তাকাও। চাবাইতে হবে চাবা। সম্পূর্ণ গিলে খা। গেছিস, তোর অবস্থা কেমন? রিয়াকশন কেমন? আমি রিয়াকশন দেখতে চাই। ভাই আমার বিশ্বাস হচ্ছে না, ইয়া করতেছে ভাই, ওরে বিশ্বাস হচ্ছে না আমার। হয়ে গেছে তোমার খাওয়া? রিঅ্যাকশন দাও, রিভিউ দাও। রিভিউ খাই নাই। রিভিউ ফর পাতাস। ভূমি করতেছে। ফেললে চলবে না, ফেললে চলবে না। ফেললে চলবে না, এদিকে আসো বেবি। এ মানে চাবাচ্ছে না কি চাবাচ্ছোস? ওকে, এখন বলাতে নাম কি জানো ভাই? আচ্ছা এখন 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 ডিয়ার তো এখন আমাদের তোমার ফার্স্ট ডেয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন সেকেন্ড ডেয়ার হচ্ছে যাই। ডিয়ার কমপ্লিট করতে হবে। একজন করতে তো পরের ভিডিওতে আমি নো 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 পরের বেবি ভিডিওতে আমি নো ডিয়ার কমপ্লিট করব। ট্রাস্ট মি গাইস, আমি পরের ভিডিওতে ওই no, অবশ্যই আমার ডিয়ার কমপ্লিট করব। নো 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 শোন, আমি first যেহেতু এ করছি তোকেও করতেই লাগবে। একজন নিজেকে ছাগল শিকার করে দিয়েছে। সবসময় অপমান করতেছিস। সরি সরি সরি। ডিয়ার কমপ্লিট করতে হবে। আচ্ছা ফাইন, আমি ডিয়ার কমপ্লিট করতেছি। আমার ডিয়ার নিয়ে আসো কেউ। ওকে, ওয়ান সেকেন্ড। কেমন লাগবে? খুব খারাপ, আমি জানি না কেমন লাগবে। ওকে, আমাদের সেকেন্ড ডেয়ার অনুযায়ী ছিল চাপাতি আর লবণ। অল্প Next নিছি time, বেচারার জন্য। এটা অল্প গাছ, লবণ দেখো কতগুলো নেওয়া হয়েছে। লবণ বুঝাইছিস? খাবো। হইছে মিক্স কর মিক্স ওকে, কর। মিক্সড। পুরোটা খাইতে লাগবে মো। কেমন টেস্ট হবে? তোমার রিঅ্যাকশন কেমন হবে দেখার জন্য। ওকে, তুই আমি খাবো কেমনে ভাই? আমি খাই দিচ্ছি। যেমনি খাওয়ার আরে লাগবে। আমি খাইতে পারি, আমি খাইতে পারি, আমি খাইতে পারি। ওকে, ডেয়ার অনুযায়ী লবণের টেস্ট বোঝা যাচ্ছে, চাপাতি কোনো টেস্ট নাই। বাবা বাবা চাও একটু বেবি। আরে আরো খা। পুরাই বাজে, কেউ কখনো ট্রাই করো না। হাতে আছে, আরো আছে বেবি। পুরাটা পুরো পুরাটা খেতে খাইতে হবে। হবে। দেখা রিঅ্যাকশন খুব খারাপ একটা অবস্থা। তুই তো আমার সাথে শেয়ার করো। লাগবে না, লাগবে না, তোমার ডেয়ার তুমি কমপ্লিট করো। আমার বেলা কেউ শেয়ার করেনি। তুই শেয়ার করতে খুঁজিস? আমি কইছি, আমাকে তো শেয়ার কর। তাহলে হচ্ছে যে দেয়ার দিছে সে এখন এই, এটা কেন? আমি উইন হইছি, আমাকে তবে তুমি দেয়ার দিছো না। ও নো। কব কে আচ্ছা ওইসব বেচারির আর কত কষ্ট হইছে। আর একটু আছে, নো প্রবলেম। পুরো দিয়ে গিলে আর একটু খা। গেল গেল ওকে, সমস্যা নেই, এসব না খালি চলবে। এটা হাতে নিয়ে নাও। না, তুই তোর প্রতি মায়া দেখো। ওকে, নো প্রবলেম। ও মায়া জীবনে আমি দারচিনি খাইনি। চাপা থেকে দারচিনি বলে কে? দারচিনি আস্তে আস্তে। সো আমি কমপ্লিট। এটা খেয়ে ডান। নাও। ওটা আমাকে দেয়ার কমপ্লিট ডান ডান। ওকে, ডিয়ার কমপ্লিট সবার, নো প্রবলেম। তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক দিয়ে দিবেন, যাতে আপনাদের নোটিফিকেশনে আমরা ভিডিও ছাড়তে ছাড়তে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।